अभी क्या देख ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি স্বরূপা। তো এখন আমরা যাচ্ছি বাজারে। আজকে রাতে আমাদের বেরোনো, রাত্রিবেলায় ট্রেন হাওড়া থেকে। তো তাই সকাল থেকে একটু বাজার করে নিচ্ছি নিজেদের জন্য, কয়েকটা সবজি আর এই বাড়ির জন্য, যাতে মাকে আর আবার আসতে না হয়। যদিও খাই না মূল্য। अभी क्या देख रहा हूँ आते ना कि বাজার করে এসে ব্রেকফাস্ট করে আবার বেরোচ্ছে একবার আমি আর সাহা একটা মশারি কেনার জন্য। তো মশারিটা লাগবে, তো এইখান থেকে কিনে নিয়ে যাওয়াই বেটার। তাই মশারি কিনতে বেরোচ্ছি। আর টুকিটাকি কিছু জিনিস, একটু এই আখের গুড়, এইগুলো যেগুলো ওখানে পাওয়া যায় না, তো এইসব টুকিটাকি, পাটালি গুড়, হ্যাঁ খেজুর গুড়, আখের গুড় বলছি, খেজুর গুড়, ওই পাটালি এইসব কেনার জন্য, যেগুলো ওখানে পাওয়া যায় না। একটু বড়ি, ফুল বড়ি এইসব কেনার জন্য। তো চলো আবার তাড়াতাড়ি বাজার করে আসি। আমাদের খেয়ে দিয়ে 3:30 নাগাদ বেরোতে হবে। আমাদের আদিবাবুর বায়না, ওকে একটা পার্স কিনে দিতে হবে। দিদু, ঠাম্মি, পিসি সবারই কাছ থেকে ও নাকি প্রচুর টাকা পেয়েছে, ও এবার থেকে টাকা সেভ করবে, তাই ওর একটা পার্স দরকার। তাই ওর জন্য দেখছি, ভাবছি এই চেন দেওয়াটাই নেব। এটা রাখতেও সুবিধা আর ও মেনটেনও করতে পারবে, তাই ভাবছি এটাই নেব। তো দেখি কতদিন কিভাবে টাকা জমিয়ে রাখতে পারে। আর এইদিকে পেলাম এই যে খেজুর গুড়ের পাটালি, আর ওইদিকে দেখলাম ঝোলা গুড়ও রয়েছে। দেখি এত ভাল লাগছিল, খেজুর গুড়ের পায়েস এসব খেতে এত ভাল লাগে, অনেক কিছু খেতে ইউজ হয়। তাই একটু ভাবছি এই পাটালিটা নিয়ে যাব। দেখেন 700 গুড় দিচ্ছি আর 200 কচ আছে, 900। দেখেন কেমন আছে কত সাইজে দিলে না কেন? অত বড়টা দিছিলাম তো। এখন হচ্ছে সেই মুহূর্ত মা বাবার কাছ থেকে বিদায় নেওয়ার। আর মা বাবার কাছে সে যখনই হোক, যত বয়সী হোক না কেন, এটা সবসময়ই হচ্ছে বেদনাদায়ক, সবসময়ই হচ্ছে কষ্টের, মন খারাপের। কিন্তু যেতে তো হবেই, কর্মসূত্রে আজকাল প্রায় সবাই বাইরে, আপন পরিজন সবাইকে ছেড়ে আমাদের থাকতেই হয়। তো যাই হোক, খারাপ লাগা তো আছেই, সেই খারাপ লাগাকে মানিয়ে নিয়ে, সেই কষ্টকে মানিয়ে নিয়ে যেতে তো হবেই। তো যাই হোক, মাকে তো জানোই, মা তো কাঁদছে। মায়ের কান্না শুরু হয়েছে আজ সকাল থেকেই, মুখ দেখেই বুঝতে পারবে। তো কী করবো বলো, আমাদেরও খারাপ লাগছে। আর যেহেতু মা আর বাবা শুধু একা থাকে, সেই জন্য আরও খারাপ লাগে। সঙ্গে যদি কেউ থাকতো তাহলে খুব ভালো হতো। দুটো মানুষ, দুজনেরই বয়স হয়েছে, একা একা সবটাই করে। মা বিশেষ করে বাইরের ঘরের সব কাজটাই মাকে একা করতে হয়। বাবাকে তো তোমরা দেখছোই, বাবা এখনো পর্যন্ত নিজের ঘরে খাওয়া দাওয়া এইটুকু ঠিক মতো নিজের মতন করতে পারে, নিজের ইয়েতে, সেটাই আমাদের কাছে অনেক। তো যাই হোক, এবার হচ্ছে যাবার পালা। আর কি, চলো। বাবা আসছি, সাবধানে থেকো। ছাদে যাবে তো নাকি বাবা? হ্যাঁ যাও, একটু রেস্ট নাও গা। জুতো পরছিস? যাওয়ার সময়ও তোর বদমাশি। ভালো আছো?
আসা তো হলো অনেকদিন হয়ে গেল, তুমি তো আজকে এইখানে আমি রোজই আসি। আমি আর আদি বসে পড়েছি ট্রেনের মধ্যে। এটা হচ্ছে শহীদ, রামপুরহাট থেকে ছাড়বে 4:40-এ, এখনো পর্যন্ত ছাড়েনি, এখনো আমরা রামপুরহাটেই আছি। এইটা পৌঁছাবে হাওড়া প্রায় 8, 8:30 করে, আর আমাদের রাতের ট্রেনটা আছে 10টা কততে, মানে ওই প্রায় 11টা করে। তো হাওড়াতে পৌঁছে খাবো দাবো, তারপর ট্রেনে উঠবো, নিয়ে ট্রেনে উঠি সোজা ঘুম। তো আপাতত এই হয়েছে, আমি আর বসে আছি। সাহা আছে, সাহা একটু নিচে গেল, এখন ছাড়তে দেরি আছে তাই। তো মোটামুটি লাগেজ সব হয়ে গেছে সেটেল, এবার শুধু রওনা আর ব্যাঙ্গালোর পৌঁছানোর অপেক্ষা। এখন আসছে বোলপুর স্টেশন, তাই আমি গেটের সামনে দাঁড়িয়ে আছি। মা আর বৃষ্টি একবার আসবে আবার মানে দেখা করার জন্য, চলে যাওয়ার আগে শেষবারের মতন দেখা করার জন্যে মা আসবে বলেছে স্টেশনে, তাই গেটের সামনেই দাঁড়িয়ে আছি যাতে মাদের খুঁজতে সুবিধা হয়। তো যাই হোক, কী আর করব, খারাপ তো খুবই লাগছে। এখানে থাকলে যদিও ওই দিক এই একবার রামপুরহাট একবার বোলপুর যাওয়া আসা করছিলাম ঠিকই, কিন্তু যখন এত মন খারাপ হয়নি, কিন্তু যখন আজকে ব্যাঙ্গালোর চলে যাচ্ছি তখন সত্যিই মনটা খুব খারাপ হচ্ছে। সেইটা বুঝতে পারছি কেন তুই এত ভারীকে নিয়ে যাবে এবার। বড় বড় এক কেজি আদিকে দেখলে যা এখানে আছিস তো। শঙ্কর জেনারেলটা আছে, ও আমাদের টিকিটটা কেটেছিল, ওরটা কাটেনি, ও সামনেরটাতে আছে। মাথায় ওটা লাগিয়ে লাগিয়ে ঘুরছে নাকি? হ্যাঁ, সেটাই তো। আর ওর শরীরটাও খারাপ, জ্বর এসছে মনে হয়, গা গরম। দেখি ওকে বলবো পরের স্টেশনে চলে আসতে, এখানে এই বলবো এইখানে বাইরে দাঁড়াবো, ওখানে বসতে জায়গা বেশি নিয়ে বলে প্রচন্ড ভিড়, তাই বলবো। চলো আমরা এখন পৌঁছে গেছি হাওড়াতে। হাতে দেখলাম অনেকটাই টাইম আছে। আদি বলল আমি একটু অন্য কিছু খাবো, আর একটু ঠান্ডা ঠান্ডা ওর লেগেছে, তাই ওকে নিয়ে আমি বেরিয়ে এসেছি এইদিকে রেস্টুরেন্টটায় খাওয়ার জন্যে। একটু স্যুপ খাবে বলছিল, তাই স্যুপ খাওয়ানোর জন্যে। আর একটু ঘুরেও দেখছিলাম, এই হলুদ হলুদ ট্যাক্সিগুলো শুনছিলাম নাকি এবার থেকে আর দেখা যাবে না কলকাতা শহরে, তাই একটু ভিডিও করে রাখলাম। আর আদির খাওয়া হয়ে গেলে আমরা তারপর চলে এসেছি আমাদের ট্রেনে, মানে আমাদের যে ট্রেনটা করে আমরা হাওড়া থেকে ব্যাঙ্গালোর আসবো, সেই ট্রেনটা দিয়ে দিয়েছে। উঠে লাগেজ টাগেজ সব কিছু সেটেল করে নিয়ে আমি আর সাহা বসেছি খেতে। এই আলুর দম আর পরোটা মা বানিয়ে দিয়েছিল, আর সাথে ছিল নরেন গুড়ের রসগোল্লা। এত ভাল লাগলো মায়ের হাতের এই আলুর দম, দুর্দান্ত হয়েছে খেতে। এই স্বাদ আমরা কোনোদিনই করতে পারি না। তো যাই হোক, ট্রেনের মধ্যে জার্নি শুরু হয়েছে। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। এই যে এই বাচ্চাটা হচ্ছে এখন আদির বন্ধু। আদি যেমন করছে, যা করছে, এই বাচ্চাটাও দেখছি ঠিক তাই করছে। দুজনা দেখছি খুব বন্ধু হয়েছে, দুজনে খুব দেখছি খেলছে। এই চলছে এখন আর কি, এরম করে করে সারাটা দিন তো আজকে কাটাতে হবে। সরি, আমি বললাম পরের দিন সকালবেলা, এখন হচ্ছে পরের দিন সন্ধেবেলা। দেখতেই পাচ্ছ বাইরে অন্ধকার হয়ে রয়েছে, আর
রাত পড়লেই হচ্ছে পরের দিন সকালে আমাদের নামা। কিন্তু নামার টাইম তো হচ্ছে 7:30 7টার মধ্যে, কিন্তু ট্রেন মনে হয় অনেকটাই লেট আছে। এখনই শুনছি 2-3 ঘন্টা লেটে চলছে। তো যাই হোক, টাইমটা তো কাটাতে হবে। একটাই মুশকিল, সেটা হচ্ছে কালকে আবার অফিস আছে আমাদের। বসে বসে তোর মা হলে মোবাইল দেখছি, ওখানে বসে বসে সিনেমাগুলো দেখে নিল সব। হ্যাঁ, সেই সকাল হয়ে গেছে আর আদি এখন করছে ব্রেকফাস্ট। এতক্ষণ আমাদের ট্রেন থেকে নেমে যাওয়ার কথা, কিন্তু ট্রেন এখন শুনছি প্রায় 5-6 ঘন্টা লেট। কী যে হবে কে জানে। সে অন্যদিকে কোনো চাপ নেই, শুধু একটাই প্রবলেম, আমাদের যে অফিসের লগ ইন। সাহা তো সকাল সকাল লগ ইন করেই ফেলেছে, যেমনভাবে হোক একটু একটু করে কাজ করছে। ট্রেনে তো নেটের প্রবলেম তো হবেই, তাও করছে আর কি। আর আমি 11টা থেকে লগ ইন করবো। আর ঘুম থেকেই উঠলাম প্রায় এই 9টা 9:30 হবে। তারপর এই চা খেয়ে একটু ব্রেকফাস্ট। আর এই ট্রেনে দেখবে যেতে যেতে এসব খাওয়া ঘুমোনো খুব ভালোই লাগে আর মজাও লাগে। আর এই যে নিচে কাকু কাকিমা দেখছো, আমাদের সঙ্গে খুব ভালো পরিচয় হয়েছে, পুরো নিজের ফ্যামিলির মতন হয়ে গেছে। ওনাদের সঙ্গে খুব গল্প আড্ডা হলো। ওনারা থাকেন কলকাতায়, কিন্তু ওনাদের রামপুরহাটেও বাড়ি আছে, তাই জন্য আরও বেশি আলাপ হলো আর কি, কথাবার্তা হলো কোথায় বাড়ি কী সব। তো ওনারা এখানে এসছেন ওনার ছেলের কাছে। ওনার এখানে ছেলে চাকরি করেন আর এখানে ফ্ল্যাটও কিনেছেন। অনেক গল্পই হলো। আর আদি এখানে দেখছি খুব মন দিয়ে খেয়ে যাচ্ছে। আর এদিকে টাইম পাই হয়ে এসছে, এবার আমাকে অফিসের লগ ইনও করতে হবে। কিন্তু ট্রেনটা যে কি করবে বুঝতে পারছি না। দুপুরের আবার খাওয়া দাওয়ার ব্যাপার আছে, যদিও পিকি ফোন করেছিল, ও হয়তো কিছু একটা বানিয়ে রাখবে। আমি গিয়ে চটপট রাইসটা বসিয়ে দেবো। আপাতত এই প্ল্যানই চলছে। ব্যাগ মোটামুটি গুছিয়ে নিয়েছি, এবার হচ্ছে নামার পালা। আর আমি তার মধ্যে এখন অফিসও করছি, ল্যাপটপটা ঢোকাবো একটু পরে। আমি তোমাকে বললাম মাল তুলবে এখন আমার। আরে মাল তুলতে কেন যাবে, উঠিয়ে দাও আগে। ভালো থেকো, ভালো থাকবেন আপনি। খুব ভালো থেকো, ভালো থেকো। ফোন নাম্বার দিয়েছি, কথা বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। যাও আর তুই আসি গো। জাস্ট বাড়ি ঢুকেছে একটু আগে, ঢুকি সঙ্গে সঙ্গে আগে ফ্রেশ হয়ে চান করে নিচ্ছি। আদি একটু টিভিটা আসতে কর। চান টান করে ফ্রেশ হয়েছি, ঘড়িতে পারছে প্রায় 3:30। আসলে ট্রেনটা আমাদের প্রায় 6 ঘন্টার মতো লেট, যেটা সকালে 7:30 নাগাদ ঢোকার কথা, সেটা ঢুকলোই 1টা। তারপর আস্তে আস্তে তো লেট হলোই, তার মধ্যে আবার আজকে সোমবার, তার মধ্যে অফিস টাইম ওই দুপুরবেলাটা, মানে ইনিয়ার শিফট যেটা হয় আর কি, ট্রাফিক, তার মধ্যে এই পৌঁছাতে লেট। তারপর চান টান করে ফ্রেশ আপাতত এই ঘরের অবস্থা, সব লাগেজ টাগেজ যা যা ছিল কিছু কিছু বের করেছি এই যে। যাই হোক, রান্না বান্না সেরকম কিছু করতে হয়নি, শুধু এসে ভাতটা বসিয়ে দিয়েছিলাম আর পিকি ডিমের কারি বানিয়ে দিয়েছিল। তো এই ডিমের কারি, ভাত, আর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম আমার শাশুড়ি মায়ের বানানো ঘি, সেই ঘি। তো এই ঘি, গরম ভাত আর ডিমের কারি দিয়ে দুপুরে আজকের মতন আপাতত ব্যবস্থা। এইদিকে ঠাকুর সব পরিষ্কার টরিষ্কার করে পুজো করে নিয়েছি, এই যে সব রেডি। এভাবে বসবো খেতে। আর তার সঙ্গে চলছে অফিসও, আজকে থেকে আবার অফিসও আছে। তো আপাতত খেয়ে নিই, চলো।
এই যে দেখো রান্নাঘরের অবস্থা সব করেছি। কিছু কিছু জিনিস আছে নিয়ে এসেছি, যেমন পোস্ত, ঘি, মায়ের বানানো আমলকির আচার, শুকনো আমলকি, অনেক কিছু আছে যেগুলো পাই না আমরা সাধারণত। আর এই সন্ধেবেলায় পিকে আর ডিডি এসেছিলো, একটু এই বসে গল্প করলাম, চা খেলাম, আর কিছু কিছু জিনিস এনেছিলাম সাঁচির জন্য ওই মেলা থেকে, আর একটু মিষ্টি ওদেরকে দিলাম। তো আর কি, বাস সন্ধ্যাটা ভালোই কাটলো। এবার খাওয়া দাওয়া করে শুতে হবে। এই জার্নি করে এসেছি, মনে হচ্ছে খুবই টায়ার্ড। তো এবার শুধু শোবার পালা। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভাল লাগবে। ভাল লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। বাই বাই অল।